গোধূলি তোমায় ভালোবাসি। একদিন এক গাছের বীজে লিখেছিলাম, গোধূলি তোমায় ভালোবাসি। তারপর সে বীজ সযত্নে বুনে দিয়েছিলাম হৃদয়ের উর্বর ভূমিতে। কদিন পরই সে বীজ থেকে চারা হলো। আমি আশ্চর্য। গাছের প্রতিটি কচি পাতায় লেখা, গোধূলি তোমায় ভালোবাসি। এরপর সেই গাছে আবার বীজ হলো এবং আমার মরুভূমি সম্পূর্ণ ভরে গেল সবুজ ঘাসে, ঘাস ফুলে ফলে। আর প্রতিটি পাতায় ফুলে ফসলে লেখা, গোধূলি তোমায় ভালোবাসি। একবার সমুদ্র স্নানে গিয়েছিলাম। ভরা জ্যোৎস্নায় আলোর প্লাবনে সমুদ্র জেগেছিল বান। ভালোবাসা পিয়াসী মনে বেলাভূমিতে লিখে দিলাম, গোধূলি তোমায় ভালোবাসি। তারপর ঢেউ এসে ভাসিয়ে নিয়ে গেল আমার সেই লেখা। আমি কিছুটা কষ্ট পেলাম। আশ্চর্য, এরপর প্রতিটি ঢেউয়ে লেখা হয়ে গেল আমার সেই মনোবাণী। আমি আর এখন সমুদ্র স্থানে যাই না, যাই ঢেউয়ের বুকে লেখা আমার সেই মনোবাণী পড়তে। আমি মেঘলা আকাশ দেখি, মেঘের জমিনে লিখি হৃদয়ের কত কথা। কখনো কখনো মেঘের ডানায় ভেসে থাকি। ওর বাড়ির আকাশ মন চাইতো বৃষ্টি হয়ে শুয়ে যায় ওর ললাট নয়ন অধর। একদিন মেঘের জমিনে লিখে দিলাম, গোধূলি তোমায় ভালোবাসি। আশ্চর্য, এরপর আকাশময় মেঘের জমিনে লেখা হয়ে গেল সেই লাইন। আমি আর এখন মেঘ দেখি না, মেঘের জমিনে দেখি না, গোধূলি তোমায় ভালোবাসি। একদিন পূর্ণিমার পূর্ণ চাঁদ আকাশে, আহারে কি অপরূপ জ্যোৎস্না। আমি অভিভূত মনে হেঁটে বেড়াই, ছায়াবীথি তলে মুগ্ধ নয়নে তাকাই চাঁদের পানে। আর তখনই চাঁদের বুকে লিখে দিলাম, গোধূলি তোমায় ভালোবাসি। আশ্চর্য, এরপর প্রতিটি জ্যোৎস্না ধারায় লেখা হয়ে গেল আমার সেই আত্মবাণী। এখন প্রতিটি জ্যোৎস্না বিলাসী মন ভরা জ্যোৎস্নায় দেখে সেই আত্মবাণী, গোধূলি তোমায় ভালোবাসি। কি সর্বনাশ! এভাবেই আমাদের পরিবার, পুলিশ, প্রশাসন, প্রেসিডেন্ট সবাই জেনে গেছে, গোধূলি তোমায় ভালোবাসি। গোধূলি এখন আমি ছাড়া তোমার এই কলঙ্ক ডাকবে কে বলো?